ছাগল পালনে কোনটা সুবিধা এবং কোনটা অসুবিধা এগুলো আমাদের জানা অবশ্যই উচিত। প্রিয় দর্শক, নমস্কার, নেচার ফার্মিংয়ে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা এইসব বিষয়গুলোই আলোচনা করব, যেসব বিষয়গুলো ছাগলের সুবিধা এবং অসুবিধার সাথে যুক্ত। কোন কোন বিষয়ে সুবিধা আছে এবং কোন কোন বিষয়ে অসুবিধা আছে সেগুলো আজ আমরা জানব। শুধুমাত্র সুবিধা দেখলেই হয় না, অসুবিধাটা জানাও অত্যন্ত প্রয়োজনীয়। কেননা এই জিনিসের যে অসুবিধা, সে অসুবিধা না জেনে আপনি যদি সেই ব্যবসা শুরু করে দেন, তাহলে আপনি জানবেন কি করে যে অসুবিধার সমাধান, সেই সমাধান আপনি কিভাবে করবেন। তাহলে আসুন প্রিয় দর্শক, ভিডিও শুরু করি। তার আগে আপনি যদি চ্যানেলে প্রথমবার হন তাহলে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনি পেয়ে যান। প্রিয় দর্শক, ছাগল পালনের সবথেকে যেটা সুবিধা সেটা হচ্ছে আপনি অল্প পুঁজিতে অনেক বেশি ইনকাম। কেননা অন্য ফার্মিংয়ে যেমন গরুর খামার করতে গেলে আপনার অধিক মাত্রায় মূলধনের প্রয়োজন, কিন্তু সেইখানে যদি আপনি ছাগল খামার করেন, আপনার একটা গরুর টাকাতেই 3 থেকে 4টে ছাগল আরামসে হবে। এছাড়া অল্প জায়গাতে ছাগলের খুব বেশি জায়গার প্রয়োজন পড়ে না। আপনি অল্প জায়গাতেই আপনি অনেক ছাগলের চাষ করতে পারবেন। একটা ছাগলের পেছনে 3 স্কোয়ার ফুট জায়গা যথেষ্ট তার থাকা ঘোরার জন্য। দ্বিতীয়ত, ছাগলের রোগ অন্য পশুর তুলনায় অনেক কম। আপনি অন্য যেসব পশু পাখি আছে তার সাথে যদি তুলনা করেন, সেই তুলনায় ছাগলের রোগ বালাই অনেকটাই কম। এর খাবার খরচা আপনি যদি ঠিকঠাক ম্যানেজমেন্ট করতে পারেন, খাবার খরচা খুবই অল্প খরচায় আপনি এদেরকে পালতে পারবেন। এছাড়া এদের যে বাচ্চা দেওয়ার ক্ষমতা, এদের যে বাচ্চা দেওয়ার শক্তি, যেটাই আমি আগে বললাম, যেটা অল্প পুঁজিতে অনেক বেশি ইনকাম, সেই ইনকামটা কিভাবে হবে? এর বাচ্চার মাধ্যমেই হবে। প্রতি 14 মাসে 2 থেকে 3টে বাচ্চা কমসে কম আপনি পাবেন। সেই বাচ্চাটাই আপনার ইনকাম, সেই বাচ্চাটা বিক্রি করেই আপনি সেখান থেকে ইনকাম করবেন। এই যে সুবিধাগুলো, এই সুবিধাগুলো ছাগল পালনে হয়। এইবার আমরা আলোচনা করব অসুবিধা নিয়ে, যে ছাগল পালনে অসুবিধাটা কি। সবথেকে বড় অসুবিধা হচ্ছে ছাগল পালনের আবহাওয়া। আমাদের দেশে সবসময় আবহাওয়া চেঞ্জ হতে থাকে। যেমন আমাদের 6টা ঋতু, 6টা ঋতু আলাদা আলাদা ঋতুতে আলাদা আলাদা আবহাওয়া। তাহলে গরমের সময় গরম, ঠান্ডার সময় ঠান্ডা। তো যতই গরম হোক না কেন, ছাগলের কোনো অসুবিধা হয় না। কিন্তু অসুবিধা হচ্ছে ঠান্ডার সময় এবং বর্ষার সময়। আমাদের এই আবহাওয়া থেকে ছাগলকে রক্ষা করাটাই সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এটা একটা অসুবিধার কারণ, যেই অসুবিধার জন্য অনেক খামারি ভাই অনেক সময় ফার্ম বন্ধ করে দিতে হয়, খামার বন্ধ করে দিতে হয়। কেননা আবহাওয়াজনিত রোগের কারণে সে ফার্মটাকে আর চালাতে পারে না। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে ফুড ম্যানেজমেন্ট। মানে আপনি ছাগলের জন্য ঘর তৈরি করলেন, সব কিছু তৈরি করলেন, ছাগল নিয়ে আসলেন, কিন্তু ছাগলকে খাতে কী দেবেন? সেই যে জোগাড়, সেই জোগাড় কি আপনি করেছেন? সেই সঠিক পরিমাণে ঘাস আপনি কি চাষ করে রেখেছেন আগের থেকে? যে অসময় আপনার যে ছাগলকে দিতে হবে, বর্ষার সময় আপনি কোথা থেকে নিয়ে আসবেন সেই ঘাসের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা আপনাকে সময় মতো করতে হবে, যাতে পরবর্তীতে কোনো অসুবিধা না হয়। তৃতীয়ত অসুবিধা যেটা হচ্ছে, সেটা হচ্ছে ছাগলের পাতলা পায়খানা। সাধারণত একটু এদিক ওদিক খাওয়ার কারণেই ছাগলের মুখ তো চলতেই থাকে সব সময়। তো উল্টোপাল্টা খাওয়ার কারণে বেশিরভাগ সময়ই ছাগলের পাতলা পায়খানা হতে থাকে। তো সেই বিষয়গুলো আপনাকে ধ্যান দিতে হবে যে কী কারণে পাতলা পায়খানা হচ্ছে, এবং তার যে সঠিক চিকিৎসা সেটা আপনাকে সময় মতো করতে হবে, যাতে এই পাতলা পায়খানার থেকেই জটিল কোনো রোগে না পরিণত হয়। প্রিয় দর্শক, এর পরবর্তী যে অসুবিধাটা হচ্ছে, সেটা হচ্ছে আমরা সঠিক জাত নির্ণয় করতে পারি না। সঠিক ব্রিড নির্ণয় না করার ফলে আমরা ছাগলকে খেতে দিচ্ছি, কিন্তু ছাগলে কোনো গ্রোথ হচ্ছে না। এর কারণ একটাই, আমরা সঠিক যে উপযুক্ত জাত, সেই জাত আমরা সংগ্রহ করতে পারি না। এর কারণেই এই সমস্যাটা হয়। তো আমরা যখন খামার শুরু করব, তখন যে সঠিক জাত, সেই সঠিক জাত আমরা নির্ণয় করব,
যেটা খামারির জন্য উপযুক্ত। প্রিয় দর্শক, এর পরবর্তী যে অসুবিধাটা হচ্ছে সেটা হচ্ছে সঠিক বাজার নির্ণয় না করে ছাগল বিক্রয় করা। তার ফলে কি হয়, আপনার যে মুনাফাটা অনেকটাই কমে যায়। যেমন আপনার বাড়িতে কোনো ব্যাপারী আসে, ব্যাপারী যে দাম বলছে সেই দামে দিয়ে দিচ্ছেন। আপনি যাচাই করুন যে বাজার কি চলছে, কি দামে চলছে বাজার। কেননা ব্যাপারী বেশিরভাগ সময়ই হাফ দামে আপনার বাড়ি থেকে ছাগলটাকে নিয়ে যাচ্ছে। এর ফলে যে আপনার খরচা বেশি হচ্ছে কিন্তু মুনাফা সেই তুলনায় অনেকটাই কমে যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা ডাক্তার যদি কখনো কোনো অসুবিধা হয়, ডাক্তার যেটা হাতুড়ি ডাক্তার আশেপাশে পাই সেটা ডেকে নিয়ে চলে আসি, কিন্তু এটা করলে চলবে না। যখন ফার্ম আপনি চালাবেন একটা বাণিজ্যিকভাবে, তখন সঠিক ডাক্তার আপনাকে নির্ণয় করতে হবে, যেটা সরকারি কিংবা বেসরকারি হলেও আপনার যে অভিজ্ঞ ডাক্তার, সেই অভিজ্ঞ ডাক্তারকেই আপনার ফার্মের জন্য রাখতে হবে। একটা পার্মানেন্টভাবে একটা ডাক্তার রাখতে হবে, যে ডাক্তার আপনার পশু সবসময়ের জন্য চিকিৎসা করবে। তার ফলে কি হবে, আপনার খরচা সেখানে অনেকটাই কমে যাবে। তো আজ একে ডাকলেন, কাল ওকে ডাকলেন, এই করলে কি হয়, এর ফলে এই পয়সা অনেক বেশি নিয়ে চলে যায়। প্রিয় দর্শক, এছাড়া আমাদের ছাগলের পেছনে যে খরচা, যে কস্ট, প্রতিদিনের যে কস্ট, সেই কস্ট কমসে কম রাখতে হবে। কেননা আপনি যদি দিনে 10 টাকা 15 টাকা খরচা করে ফেলেন, তাহলে মুনাফা অনেকটাই কমে যাবে। তো আপনাকে সেই দিকটায় খেয়াল রাখতে হবে যে অল্প পয়সায় আপনি কীভাবে একটা ছাগলের যে খাবার, সে খাবার আপনি তৈরি করতে পারছেন, কিভাবে অল্প পয়সায় দানাদার খাবার, অল্প পয়সায় ঘাস, বিচুলি, শুকনো খাবার, এগুলো আপনি দিতে পারছেন। প্রিয় দর্শক, এই সমস্ত বিষয়গুলো আপনি যদি সঠিকভাবে পরিপূর্ণ করতে পারেন, তাহলেই আপনি একজন সফল খামারি হতে পারবেন। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।